হে গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো গাইস, আজকে আমি আমার পিসির বাড়ি যাব, কেননা সেখানে রক্ষাকালী পূজা হচ্ছে। আর রক্ষাকালী পূজা উপলক্ষে সেখানে অনেক প্রোগ্রাম হবে, সারা রাত মানে নাচ গান হই হুল্লোড় হবে। তো দাদা আনতে এসেছে, তো চলো সেখানে গিয়ে কী কী মজা করি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমরা ফাইনালি রওনা হয়ে পড়েছি পিসিদের বাড়ি যাবো বলে। বাইকে করে, দাদার বাইকে করে রওনা হচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে বাকি ভিডিওটা কন্টিনিউ দেখাচ্ছি। The next day. One hour later. MX Hot Dancing. ভিডিও কর, আমরা ছবি তুলে আবার ব্যাক পূজা কমিটির পক্ষ থেকে
প্রবেশ করি, মণ্ডপ ও প্রতিমা দর্শন করি, তারপর ধীরে ধীরে আমরা মেলার প্রাঙ্গণে প্রবেশ করি এবং ধীরে ধীরে মেলা প্রাঙ্গণ থেকে বাইরে আসি।